এক ফোনে বাংলায় এবার নজর রাখতে হচ্ছে ওয়েদার আপডেটের দিকে। হোলিতে উধাও শীত, বেলা বাড়তেই দক্ষিণবঙ্গে চড়ছে পারদ। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 20.5 ডিগ্রির ঘরে। আরও একবার আপনাদের জানাই, হোলিতে উধাও শীত, বেলা বাড়তেই দক্ষিণবঙ্গে চড়ছে পারদ। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 20.5 ডিগ্রি। শনিবার থেকেই দক্ষিণবঙ্গে হাওয়া বদল। হোলিতে বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। এর পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি, হোলিতে উধাও কিন্তু শীত, বেলা বাড়তেই দক্ষিণবঙ্গে চড়ছে পারদ। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 20.5 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। শনিবার থেকেই দক্ষিণবঙ্গে হাওয়া বদল। শীত উধাও হোলিতে, বেলা বাড়তেই দক্ষিণবঙ্গে চড়ছে পারদ। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 20.5 ডিগ্রির ঘরে। শনিবার থেকে দক্ষিণবঙ্গে হাওয়া বদল। আর কি বলছে হাওয়া অফিস? বিশ্বজিৎ শাহ আমাদের সঙ্গে রয়েছে, আমাদের প্রতিনিধি। বিশ্বজিৎ, হোলিতে উধাও শীত, দক্ষিণবঙ্গে এই মুহূর্তে তো চড়ছে পারদ, কি বলছে হাওয়া অফিস? দেখো, আর খুব বেশি তাপমাত্রা বাড়বে এমনটা নয়, তবে সর্বনিম্ন তাপমাত্রা একটু নিচে নেমেছে। সেই তাপমাত্রা 20 ডিগ্রি থেকে কিছুটা বাড়তে পারে, অর্থাৎ 22 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। 22-23 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে এবং কলকাতাতে এবং দক্ষিণবঙ্গেও বেশ কিছু জেলাতে সামান্য বাড়তে পারে। তবে শনিবারে যে হাওয়া বদল হবে তার আগে পর্যন্ত এই আপাতত শুষ্ক আবহাওয়া, পরিষ্কার আকাশই থাকবে এবং উষ্ণতার ছোঁয়া থাকবে। শনিবারে হাওয়া বদল এবং রবিবার থেকে মেঘপুঞ্জ তৈরি হবে এবং বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টির সম্ভাবনা। রবিবারে সম্ভাবনা থাকবে হালকা বৃষ্টির, বজ্রবিদ্যুৎ সহ পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই 3 জেলাতে। তবে সোমবার সেই বৃষ্টির ব্যাপকতা এবং বৃষ্টির পরিমাণ দুটোই বাড়তে পারে। এবং উত্তরবঙ্গে কেমন ওয়েদার থাকবে? দক্ষিণবঙ্গে যেমন রবি ও সোমবার বৃষ্টি হবে, উত্তরবঙ্গেও রবিবার এবং সোমবার এই দুদিনই বৃষ্টির সম্ভাবনা থাকবে। রবিবার দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি জেলাতে বৃষ্টির সম্ভাবনা এবং সোমবার সেই বৃষ্টি আরো একটু বাড়বে এবং উত্তরবঙ্গের ওপরের দিকের যে 5 জেলা, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এই 5 জেলাতেই বৃষ্টির সম্ভাবনা থাকবে। আজও ছিটেফোঁটা বৃষ্টি এবং কুয়াশার সম্ভাবনা দার্জিলিং এর উঁচু পার্বত্য এলাকায় রয়েছে। বাকি সব জেলাতেই শুষ্ক আবহাওয়ার সম্ভাবনা। একেবারে, অনেক ধন্যবাদ।